Hello everyone, assalamu alaikum. It's me Mina Islam and welcome to my another video. So guys, আজকে আমি কোথায় চলে এসেছি বলুন তো? আজকে আমি চলে এসেছি সুপরিচিত একটা জায়গা, আর নাম দেওয়া হয়েছে প্যারিস রোড। তো আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ আরিফ ভাইয়া। তো সবাইকে হাই বলে দাও। হাই সবাইকে। হাই বলে। হাই বলা লাগবে না, আমার কথা শোনা লাগবে। তাই ঠিক আছে। ওকে, তো চলুন আমাদের সাথেই যাওয়া যাক, আমরা রোডটা ঘুরে দেখাবো কেমন। Let's go! আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।